এই গরুটা যদি একটা দর্শক নিয়ে যদি লালন পালন করে ভাই, তাহলে বুঝবে যে আসলে এর ভিতরে কি আছে আর কি নাই। যেমন রূপ তেমন তার চেহারা, তেমন তার পার্সেন্টেজ। গরুটা একদম অরিজিনাল ইন্ডিয়ান গরু। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। রনি ভাই, দর্শকদের আপনার পরিচয়টা? আমার নাম হলো মোহাম্মদ রনি। আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পৌরসভার পূর্ব পাশে। আর আমি আজকে একজন মূলত বকনা গরুর ব্যবসা করি ভাই। আমার কাছে সর্বক্ষণের জন্য বিভিন্ন জাতের বকনাগুলো পাওয়া যাবে। আর আজকে আমি দর্শকদের 3টা গরু দেখাবো। তার ভিতরে হচ্ছে 2টা বর্ডার ক্রস করা, একটা রেড ফ্রিজিয়ান, একটা ফ্লেগবি আর একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাংলাদেশ। সেটা আমি 3টা গরু দিয়ে আজকে দর্শকদের দেখাবো। তার ভিতরে একটা গরু দর্শকদের দেখাবো ইনশাল্লাহ। আচ্ছা রনি ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই। হ্যাঁ, দর্শকদের বকনা বাচ্চাগুলো দেখান। বন্ধুরা, শুরুতে দেখছেন আপনারা 1 নম্বর বকনা, খাওয়া দাওয়া ঠিক আছে দেখছেন। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। রনি ভাই, 1 নম্বর এই বকনার জাতমান বয়সটা বিস্তারিত। এটা হলো আপনার অরিজিনাল ইন্ডিয়ান রেড ফিজিয়ান ভাই। এটা একটা রেডি বকনা, আপনার 12+ বয়স, ঠিক আছে। গরুটার যেমন গ্রোথ তেমন তার চেহারা, তেমন তার পার্সেন্ট। আর আমার যে বর্ডার ক্রস করে নিয়ে আসা, সেটার প্রমাণই হচ্ছে যে এর সমস্ত আইটেমই এর সাথে যেটা ছিল সেটাই আমি পাইছি আল্লাহর রহমতে। এটার বয়সটা কেমন হবে? এটার বয়স আছে 12 মাস প্লাস বয়স আছে। যে কোনো মুহূর্তে বাচ্চাটা হিটে আসতে পারে। দেখছেন গরুটার মাজাটা কি ভাই, মাজাটা এবং তার সাবার লেঞ্জা, মাথার গেটআপটা অরিজিনাল একটা যে রেড ফিজিয়ান ইন্ডিয়ান, সেটাই কিন্তু। এটা বর্ডার ক্রস করা, ইম্পোর্ট করা গরু এটা। আচ্ছা, উলান পালানটা দেখাই, একটু উলান পালানটা দেখাও ভাইদের, ঠিক আছে। আমি ধরছি গরুটার উলান পালানটা কি ভাই। আচ্ছা, আর এই যে উলানের জায়গাটা দেখছেন, আর এই যে 4টা নিপুল দেখেন, নিপুলগুলো কত বড় বড়। আর এই মাজাটা দেখান দর্শকদের। রনি ভাই, 1 নম্বর এটার দামটা কেমন রাখছেন? এটার আমার চাওয়ার দাম 1,25,000 টাকা ভাই। এটা দর্শক দেখলে পরে হয়তো বা বলবে যে দাম বেশি। আসলে দাম তো বেশির কারণ না, জিনিসটা দেখে দর্শক দাম দিবে যে আসলে এর ভিতরে কি আছে আর কি নাই। একটা মানুষ সরজমিনে দেখলে বুঝতে পারবে তার ভিতরে কি আছে। তাহলে 1 নম্বর বকনার দাম চাচ্ছেন 1,25,000 টাকা। 1,25,000 টাকা ভাই। তারপরে দেখছেন 2 নম্বর বকনা। রনি ভাই, 2 নম্বর এটা জাতমান বয়সটা? ভাই এটা বর্ডার ক্রস একটা ফ্লেগবি বকনা ভাই। বাচ্চাটা দেখান। আমার কাছে 2টা বর্ডার ক্রস গরু, একটা দেখালাম রেড ফ্রিজিয়ান রেডি বকনা, আর এটা হচ্ছে ফ্লেগবি। এটার বয়স আছে আপনার 8 মাসের মতো বয়স আছে ভাই। লম্বা মানে বিগ বডির গরু হবে একটা। ইন্ডিয়ান বর্ডার ক্রস গরুগুলোর গেট আপ স্ট্রাকচার গুলোই আলাদা। তার একটা জিনিসটা লক্ষ্য করে দেখাবেন দর্শকদের, এই মাজাটা কিন্তু উঁচা, দেখছেন মাজাটা উঁচা এবং সামনে ডাউন। আর কান দুটো দেখেন হরিণের কানের মতো, দেখেন কান স্টেট বাই স্টেট খাড়া খাড়া কান। আচ্ছা, ঠিক আছে। আর একটা জিনিস লক্ষ্য করে দেখাবেন, এর মাজার উঁচার থেকে ছোট্ট একটা লেঞ্জা আসে, বুঝতে পারছেন। আর এই দেখেন ওর উলান পালানটা দেখেন দর্শকদের, এই দেখেন, দেখেছেন 4টা নিপুল 4 জায়গায়, উলানটা চামড়াটা কত পাতলা, ঠিক আছে। একটা জিনিস আগে তার দেখতে হবে, যে জিনিসগুলো তার দেখতে হবে যে আসলে দুধের জায়গাটা কোথায় আছে। এটা ফ্লেগবি বকনার উলানের জায়গা আছে, হ্যাঁ। আর পাগুলা কি মোটা মোটা পাগুলা, বডিটা লম্বা কত বড়। রনি ভাই, এটার বয়স বলছিলেন? এটার বয়স আছে 8 মাস বয়স আছে ভাই। কানের দিক থেকে মাথার দিক থেকে গেট আপটা কি গরুটার সম্পূর্ণ দেখেন। গরুটা কান দুটা হরিণের কানের মতো খাড়া খাড়া করে রাখে গরুটা। দামটা কেমন রাখছেন? এটার ফিক্সড দাম পড়বে 72,000 টাকা ভাই। তাহলে 2 নম্বর বকনার দাম ফিক্সড 72,000 টাকা দাম পড়বে। জিনিসে টাকা দিবে, আমাকে দেখে তো কেউ টাকা দিবে না। গরুটার দুধের ভ্যানটা এখান থেকেই দেখা যাচ্ছে যে গরুটার দুধের ভ্যান কি মোটা ভ্যান, তাহলে কত অধিক দুধের গাভী হবে একটা। যারা চেনে তারা বুঝতে পারবে। তারপরে দেখছেন 3 নম্বর বকনা, খাওয়া দাওয়া ঠিক আছে দেখছেন। রনি ভাই, 3 নম্বর এটা জাতমান বয়সটা? এটা হলো একটা এসি একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা ভাই। বাচ্চাটা দেখান। আমার কাছে আমি বেশি গরু নিয়ে আসি নাই, 3টা গরু কালেকশন করছি এই সপ্তাহে। এটা বয়সটা কেমন আছে? এটার বয়স আপনার হচ্ছে 7 মাস প্লাস 8 মাসের মতো বয়স আছে এটাও। মাজাটা কি দেখছেন, বেশ ভারী একটা মাজা। এটা উলান পালানটা দেখেন। আচ্ছা, এটার উলান পালানটা দেখেন দর্শকদের। এই দেখেন 4টা নিপুল 4 জায়গা, দেখছেন 4টা নিপুলই 4 জায়গায়। ঠিক আছে, নিপুল 4টা দেখছেন। রনি ভাই, 3 নম্বর এটার দাম কেমন আছে? এটার ফিক্সড দাম পড়বে 65,000 টাকা ভাই। 3 নম্বর বকনার দাম ফিক্সড 65,000 টাকা দাম পড়বে ভাই। দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলি, যে দর্শক টাকার দিক তাকালে পারে গরু কিনতে পারে না, ভালো জিনিস আশা করে কিন্তু টাকার কাছে এসে তারা কিনতে পারে না।
আমার কথা হলো যে তারা লালন পালন করবে, খামার করবে বা একটা গরু শখে পুষবে, তারা যে কোনো একটা সময় ভালো জিনিস কিনুক, তাতে 6 মাস দেরি হোক বা 2 মাস দেরি হোক, কিন্তু একটা জিনিস ভালো কিছুর জন্য তারা ক্রয় করে যেন নিয়ে লালন পালন করে। এতটুকুই আমার দর্শকদের কাছে আবদার।